Assalamu alaikum everyone. Hope you are doing great. Welcome back to my another new and important lesson. আমরা প্রিভিয়াস যে লেসনটা করছিলাম সেটা ছিল আমাদের correct pronunciation of alphabet. তো আজকে আমরা শিখব phonics letter sounds. Actually আমরা যে alphabet যে সাউন্ড আছে এটা কিন্তু একটা বিষয় আর সাউন্ডসটা কিন্তু আরেকটা বিষয়। এই সাউন্ডসগুলোই মূলত কিন্তু আমরা আমাদের প্র্যাকটিক্যালি ইংলিশে কিন্তু ইউজ করে থাকি। তো আজকে লেসনটা খুবই ইম্পর্ট্যান্ট, সবাই মনোযোগ সহকারে দেখবেন। থ্রি বিটস দিয়ে প্র্যাকটিস উইথ থ্রি বিটস দিয়ে আপনার প্র্যাকটিস করেন বাসায়। ওকে, আমার সাথে এখন প্র্যাকটিসটা কন্টিনিউ করেন। আহ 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 আহ, বাহ বাহ বাহ, খা খা খা, খ সাউন্ড, CKQ, এটার প্রনাউন্সটা বা প্রনাউন্সিয়েশনটা হয় কিন্তু খ সাউন্ড দিয়ে। খা খা খা, ডা ডা ডা, এ এ এ, ফা ফা ফা, গা গা গা, এটা কিন্তু সাউন্ড হচ্ছে গ সাউন্ড, গা গা গা। হা হা হা, হ সাউন্ড। ই ই ই, যা যা যা, খা খা খা, বলছিলাম CKQ সাউন্ডটা খ সাউন্ড দিয়ে কিন্তু প্রনাউন্স হয়। খা খা খা, লা লা লা, ম ম ম, না না না, ও ও ও, ফ ফ ফ, খোয়া খোয়া খোয়া, আ আ আ, সা সা সা, ঠা ঠা ঠা, আ আ আ, va va va, wa wa wa, x x x, ya ya ya, za za za। আশা করছি বুঝতে পেরেছেন। প্র্যাকটিস উইথ থ্রি বিটস, এইভাবে প্র্যাকটিস করলে আপনাদের বোঝাটা ইজি হবে। ওকে, সো এখন আমরা প্রত্যেকটা লেটার সাউন্ডস দিয়ে এক একটা ওয়ার্ড প্রনাউন্স করার ট্রাই করি। ওকে, আ, এবল, ওকে, ব, বল, খ, cat, cat, da, doll, danger, egg, emergency, okay, father, father, gate, garden, huge, hamper, internet, internet, international, jazz, January, car, kite, kind, light, mother, mother, nation, nation, organization, open, open, public, public, question, question, quality, rain, rat, reaction, sister, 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 sit, system, talk, teacher, technique, under, umbrella, vein, vital, vital, wonder, wonder, x x x বলতে এখানে SK খ সাউন্ডটাই আসবে, বাট এটা দিয়ে সাউন্ড যদি আপনারা পেয়ে থাকেন প্র্যাকটিস করবেন। ইয়ার, ইয়োলো, জা, জু, জি, জু, জি। আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে প্র্যাকটিসটা করবেন। এই সাউন্ডসগুলি যদি আপনি প্রপারলি আপনার স্পিকিংয়ে ইউজ করতে পারেন, হোপ
আপনার স্পিকিং অ্যাবিলিটি, স্পিকিং সিস্টেমটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। বাসায় প্র্যাকটিস করবেন। আর এই সাউন্ড নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। থ্যাংক ইউ ভেরি মাচ।